মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাবিজ। Hello everyone, Assalamu alaikum and Eid Mubarak. Welcome to School of Mindlight, Creating with Mindlight. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। নতুন আরেকটি প্রোডাক্ট রিভিউয়ে স্বাগত জানাচ্ছি, আমি মোখলেসুর রহমান। আজ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি চমৎকার একটি টকিং টেবিল ক্লক বা টাইম পিস। এটি মূলত অরপাত ব্র্যান্ডের একটি টেবিল ক্লক, যেটি টকিং টেবিল ক্লক, যেটা টাইম অ্যানাউন্স করে, পাশাপাশি টেম্পারেচারও অ্যানাউন্স করে। তো এইটার বিস্তারিতই আজকে আমরা দেখার চেষ্টা করব। তো চলুন ফিরে আসছি ইন্ট্রোর পর। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ওয়ান্স অ্যাগেইন। তো আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি চমৎকার একটি টকিং অ্যালার্ম ক্লক, যেটি মূলত টেবিল ক্লক হিসেবে ব্যবহার করা হয় এবং এর মডেল নাম্বার হচ্ছে TAC 387 এবং এটি বিভিন্ন কালারের হয়, যেমন ব্লু কালার রয়েছে, সিলভার কালার রয়েছে, হালকা গ্রিন, এরকম বেশ কয়েকটি কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে আমরা এই প্রোডাক্টের ভেতরে কি কি রয়েছে, এটি দেখতে কেমন, সবকিছু বিস্তারিত জানার চেষ্টা করব। এই প্রোডাক্টটি মূলত অরপাত ব্র্যান্ডের, যেটি ইন্ডিয়ার একটি অ্যালার্ম ক্লক বা টাইম পিস ম্যানুফ্যাকচারার, এবং তাদের প্রোডাক্টগুলোর আমরা যতটুকু দেখার চেষ্টা করেছি বেশ ভালো, এবং বেশ ভালো কোয়ালিটির বিভিন্ন ধরনের টাইম পিস তাদের রয়েছে। তো এইটি একটি খুব সিম্পল একটা বক্সে আসে। এটা এর উপরে প্রথমেই রয়েছে জাস্ট পুরো ফুল সাইজের অ্যালার্ম ক্লকের একটা ছবি দেখতে পাচ্ছেন। মূলত প্রোডাক্টটি দেখতে এরকম হয়। এখানে লেখা রয়েছে ব্র্যান্ডের নাম অরপাত, এবং এটি একটি টকিং অ্যালার্ম টাইম পিস এবং টেম্পারেচার ডিসপ্লে করে সেটি বলা রয়েছে। এই পাশে রয়েছে বেশ কিছু ফিচার, যেমন এটি কি কি কাজ করতে পারে। এতে রয়েছে একটি ব্লু লাইট ব্যাকলিট ডিসপ্লে, LCD ডিসপ্লে, যেটা দিয়ে আপনি ডিজিটাল ফরম্যাটে টাইমটা দেখতে পারবেন এবং টেম্পারেচারও দেখতে পারবেন। এতে রয়েছে 4 স্টেপের অ্যালার্ম সাউন্ড, অর্থাৎ 3টি মেলোডি সাউন্ড এবং একটি 4 স্টেপ বিপ বিপ সাউন্ড। এছাড়াও এটি 10 মিনিট স্নুজ ফাংশন, অর্থাৎ একবার যদি আপনি চাপ দিয়ে স্নুজ করে দেন তাহলে 10 মিনিট পর আবার দ্বিতীয়বার অ্যালার্ম বাজবে, এবং অটোমেটিক 1 মিনিট অ্যালার্ম বাজার পর বন্ধ হয়ে যাবে। এটি টেম্পারেচার 2টি ফরম্যাটে অ্যানাউন্স করতে পারে, একটি হচ্ছে ফারেনহাইট এবং সেলসিয়াস, 2টি ফরম্যাটেই টেম্পারেচার অ্যানাউন্স করে। তাছাড়া প্রতি ঘন্টায় টাইম অ্যানাউন্স করে, যেটি সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত করবে, অর্থাৎ এতে নাইট মোড রয়েছে যাতে আপনার ঘুমে কোনো ব্যাঘাত না ঘটে। এছাড়াও এখানে টাইম ফরম্যাট রয়েছে মূলত 24 আওয়ার এবং 12 আওয়ার ফরম্যাটে, যেটি খুব ভালো একটি ফিচার। তো চলুন এবার আমরা এর আনবক্স করে দেখি। এটি যদিও টেপটা আমরা কেটে রেখেছি আগেই। তো এটা খুব সিম্পল একটা বক্স, বক্সে তেমন কিছু নাই। এর ফিচারগুলো একদম স্পষ্ট করে লেখা রয়েছে, দুই পাশে ঘড়িটির ছবি দেয়া রয়েছে। এই হচ্ছে এর বক্স ফরম্যাট, এবং এই উপরের দিকটায় কিছু মডেল, ব্র্যান্ডিং, আইস, আর এই পাশে এখানে যদি আপনারা দেখেন এর যে বিভিন্ন সার্টিফিকেশন রয়েছে সেই জিনিসগুলো দেখানো আছে। তো চলুন আমরা এবার এটাকে আনবক্সিং করি। আনবক্স করার জন্য জাস্ট এই পাশের বক্সটা এভাবে খুলতে হবে। খুললেই আমরা এতে পেয়ে যাব প্রথমে দুটো পেন্সিল ব্যাটারি, যার কারণে ব্যাটারির চার্জ নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করতে হবে না, কেননা রিচার্জেবল ব্যাটারিগুলো সাধারণত নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা থাকে, সেটাকে আর ঠিক করা যায় না। তো যার কারণে এই ব্যাটারিতে যে সুবিধাটা হয়, আপনি ব্যাটারি চেঞ্জ করে বারবার এটাকে ইউজ করতে পারবেন দীর্ঘদিন। তারপর দেখছি চলুন আর কি আছে। এরপর বক্সটি খুললে আমরা এই যে চমৎকার বাবল পেপারে র্যাপ করা ডিভাইসটি পেয়ে যাব। তো আমরা ডিভাইসটি পাশে রেখে দেখছি আর কি কি রয়েছে বক্সের মধ্যে। বক্সের মধ্যে আরো পেয়ে যাব চমৎকার একটি ইউজার ম্যানুয়াল, যেটিতে মূলত সুন্দরভাবে পুরো ডিটেলস ডিসক্রাইব করা রয়েছে কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন। খুব ছোট্ট 1 পেজের, খুব বেশি বড় না। এই হচ্ছে ইউজার ম্যানুয়ালটা, এটাকে আমরা পাশে রেখে দিচ্ছি। বক্সে আর কিছুই নেই, এই মূলত এর অ্যাক্সেসরিজ। এটাই হচ্ছে বক্স কন্টেন্ট। এবার আমরা ডিভাইসটিকে দেখি। ডিভাইসটিকে খুব সুন্দরভাবে প্যাকেজিং করে এরকম একটা বাবল পেপার প্যাকেজিং এর মাধ্যমে পাঠানো হয় যাতে ডিভাইসটি নষ্ট না হয়। তো আমরা প্রথমে একে বের করে নিচ্ছি। এই যে বের করে নিলে আরেকটা পলির মধ্যে মূলত ডিভাইসটি, যাতে ময়লা বা ধুলোবালি লাগার চান্স না থাকে। তো এই হচ্ছে প্যাকেজিং। আমরা
এবার ডিভাইসটিতে আসি। ডিভাইসটিতে মূলত এটি একটি ব্লু কালার ডিভাইস এবং এই যে এখানে যে ডিসপ্লেটি রয়েছে এই ডিসপ্লেটিতেই টাইম অ্যানাউন্স করবে। আর এটি এইভাবে মূলত রাখতে হয়, এইভাবে রেখে এর পিছনে দুটো বাটন আছে, জাস্ট এভাবে হালকা প্রেস করলে এটা টাইম অ্যানাউন্স করে। এবং এই যে এখানে দেখুন একটা বড় স্পিকার গ্রিল রয়েছে, যে স্পিকারটির মাধ্যমে মূলত এর সাউন্ড আউটপুট দেয়। পাশাপাশি এই যে এই দুটো হচ্ছে এর অ্যানাউন্স সাউন্ড, এখানে আরো 3টি সাউন্ড রয়েছে, এগুলোর বিস্তারিত আমরা দেখব। পাশাপাশি এইখানে এই চেম্বারে এর ব্যাটারিটি ইন করতে হয়। তো বন্ধুরা, এখন আমরা এই প্রোডাক্টটিকে ব্যাটারি দিয়ে পাওয়ার আপ করব, দেন পাওয়ার আপ করে এর টাইম সেটিংস সহ অন্যান্য ফাংশন গুলো দেখার চেষ্টা করব। তো একে পাওয়ার দেওয়ার জন্য এতেই দুটো ট্রিপল এ সাইজের ব্যাটারি, ডাবল এ সাইজের ব্যাটারি দেয়া থাকবে। এই ব্যাটারি দুটো আমরা খুলে নিচ্ছি। এই ব্যাটারি দুটোকে এখন আমরা এর এতে ইনসার্ট করব। ইনসার্ট করার জন্য প্রথমে আমাদের এই যে এই অংশটিতে এটা খুলে নিতে হবে। এভাবে জাস্ট ধরলে এটাকে খুলে নিতে পারবেন। তারপর এভাবে ব্যাটারি গুলো জাস্ট এখানে প্লেস করে দিলেই হয়ে যাবে। প্রথম ব্যাটারিটি আমি প্লেস করে দিয়েছি, এবার দ্বিতীয় ব্যাটারিটি প্লেস করছি। হ্যাঁ, এই যে দেখুন আমরা ব্যাটারিটা ইনসার্ট করে ফেলেছি। এবার এর যে এটা রয়েছে সেটি আমরা লাগিয়ে দিব। তো ব্যাটারি ইনসার্ট করার পর এই যে দেখুন ডিসপ্লেতে Hello everyone, welcome to Mindlight Mart, empowering lives through technology. Your trusted destination for assistive devices and electronic gadgets. আমরাই আপনার কাছে পৌঁছে দিচ্ছি অ্যাফোর্ডেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির সব ধরনের ইলেকট্রনিক গ্যাজেটস। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের অ্যাসিস্টিভ ডিভাইস, যেমন টকিং ঘড়ি, টকিং ব্লাড প্রেশার মনিটর, টকিং টেবিল ক্লক, রেডিও সহ আরো বিভিন্ন ধরনের স্মার্ট অ্যান্ড অ্যাসিস্টিভ ডিভাইস। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ইলেকট্রনিক গ্যাজেটস, যেমন ব্লুটুথ স্পিকার, কারাওকে স্পিকার, রেডিও, নেক ব্যান্ড, রেকর্ডার, সব ধরনের TWS, রিচার্জেবল ফ্যান, মাইক্রোফোন সহ আরো অনেক কিছু। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ। মেক এ ডিফারেন্স উইথ ইয়োর এভরি পারচেজ। এর যে নিচে দুটি বাটন রয়েছে, যে কোনো একটাতে প্রেস করি, এই যে টাইম বলছে, এই যে সময়টা হচ্ছে 12টা ফিক্স হয়ে থাকে এবং ফারেনহাইটে মূলত টাইম সেটিংসটা থাকে। জাস্ট এভাবে হালকা প্রেস করলে টেবিলে এভাবে প্রেস করলে এটি মূলত টাইমটা বলবে। অর্থাৎ এর যে নিচে যে বাটন দুটি রয়েছে, এই বাটন দুটি হচ্ছে টেকটাইল বাটন। এই দুটো বাটনে মূলত যখন টেবিলে রেখে আমরা এর গায়ে হালকা এভাবে প্রেস করি, তখন হচ্ছে এটা প্রেস হয় এবং টাইমটা অ্যানাউন্স করে। এছাড়াও এর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত একটা এটাকে হোল্ড করার জন্য, অর্থাৎ বসে যেন স্থিরভাবে বসে থাকে সেই জন্য একটা গ্রিপ দেয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিচে 3টি বাটন দেয়া রয়েছে। 3টি বাটন মূলত এর ফাংশন টাইম চেঞ্জ করা, প্লাস অ্যালার্ম, দেন হচ্ছে যে বিভিন্ন ফাংশন রয়েছে সেগুলোর জন্য। যেমন এই বাটনটি হচ্ছে মোড বাটন, উপরে লেখা রয়েছে। সেকেন্ড বাটনটি হচ্ছে মিনিট, অর্থাৎ এটা দিয়ে মিনিট চেঞ্জ করতে পারবেন। এছাড়াও এই বাটনটি অ্যালার্ম, টাইম, এরকম বেশ কয়েকটি সুন্দর সাউন্ড রয়েছে। এর পাশের যে বাটনটি রয়েছে, এই বাটনটি মূলত আওয়ার চেঞ্জ করার জন্য অথবা টাইম ফরম্যাট চেঞ্জ করার জন্য। আর এই যে এই বাটনটি মূলত বিভিন্ন ফাংশন মোডে কাজ করে। আর এই যে দুটো বাটন রয়েছে দুপাশে, এই দুটো কালো বাটন দুটো মূলত টকিং বাটন এবং হচ্ছে স্নুজ বাটন হিসেবে কাজ করে। তো এবার আমরা এর টাইম সেট করে নিব। এখন দেখুন অর্থাৎ 3:34 বাজে। এখন আমরা এর এই যে ডিসপ্লেতে 12টা বেজে আছে, 12:03 বাজে। তো আমরা এখন হচ্ছে টাইমটা সেট করে নিব। টাইম সেট করার জন্য প্রথমে আমাদের মোড বাটনে একটা সিঙ্গেল প্রেস করব। সিঙ্গেল প্রেস করার পর এই পাশে আপনারা দেখুন এই যে টাইমটা ব্লিঙ্ক করতে শুরু করবে। তো টাইমটা যখন ব্লিঙ্ক করতে শুরু করবে, এখন আমাদেরকে এখানে এই যে মিনিট বাটন, অর্থাৎ মিনিট বাটন চেঞ্জ করে
35 করে নিলাম। এই দেখুন 3 অর্থাৎ এখন এই হলো মূলত এই ডিভাইসটির কার্যকারিতা। এই ডিভাইসটি মূলত এইভাবে আপনার ঘরে বা আপনার টেবিলে যে কোনো জায়গায় রেখে দিলে এটি আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে। এবং এটার বিল্ড ম্যাটেরিয়াল নিয়ে তখন কিছু বলিনি। এটি মূলত ABS প্লাস্টিকের তৈরি, যেটি গ্লসি ফিনিশ দেয়া রয়েছে উপরে, দেখতে বেশ সুন্দর লাগে এবং বেশ কিছু কালার রয়েছে। এবং ব্যাক পার্টটা সবগুলো সাদা করা হয়েছে এবং এটাকে খুব সুন্দর গ্রিপ দেয়া রয়েছে। এভাবে সুন্দরভাবে আপনার টেবিলে বসে থাকবে এবং আপনার টেবিল বা যে কোনো আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে। জাস্ট এভাবে হালকা প্রেস করলে এটা মূলত এটাকে রাখতে হবে কোন একটা ফ্ল্যাট সারফেসে, যেখানে রাখলে এটা জাস্ট এইভাবে হালকা প্রেস করলেই টাইম অ্যানাউন্স করবে। তো এটার জন্য আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না, হালকা প্রেস করলেই মূলত টাইমটা অ্যানাউন্স করবে। তো আশা করছি এই প্রোডাক্টটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে এখনই ভিজিট করুন মাইন্ডলাইট মার্টের ফেসবুক পেজ এবং অর্ডার করুন আপনার ট্রি। ধন্যবাদ সবাইকে।